হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে আমার গাছের একটি গোলাপ ফুল ফুটেছে, সেই গোলাপের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ব্লগটি। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আর এই যে দেখুন, গত ভিডিওতে আমি দেখিয়েছি যে আমি সার দিয়েছি, আর সার দেওয়ার পর আমার গাছগুলো দেখুন কত সুন্দর সতেজ হয়ে উঠেছে। আর এই যে হাসনাহেনা গাছটি, এই গাছটিও অনেকগুলো ডাল বেরিয়েছে। আজকের এই ব্লগটি আমি ব্রেকফাস্ট করার পর শুরু করেছি। তো রান্নাবান্না করতে যাওয়ার আগে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে নিচ্ছি। আর এই ওয়াশিং মেশিনটা আমার জন্য খুবই হেল্পফুল হয়েছে, কেননা আমার যেহেতু ছোটো বেবি আছে। তো এই তো আমি এখানে ডিটারজেন্ট দিয়ে নিয়েছি, আর এই যে পাশের যে অপশন আছে সেখানে দিয়ে নিচ্ছি লিকুইড ডিটারজেন্ট। অনেকেই মনে করেন যে ওয়াশিং মেশিনে কাপড় ধুলে মনে হয় ডিটারজেন্ট বেশি লাগে, আসলে কিন্তু তা না। আপনি যা দিবেন তাতেই হয়ে যাবে, হয়তো কম দিলে একটু কম পরিষ্কার হবে, সেটাই আর কি। আর এই যে লিকুইড যে ডিটারজেন্টটা আমি দিয়েছি, এটা হচ্ছে অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কাপড়ের কোয়ালিটি গুণ ভালো থাকে এই লিকুইড ডিটারজেন্টটা দিলে। আর এই তো আমি স্টার্ট দিয়ে দিলাম, আর আমার যে পরিমাণ কাপড় আছে সেই পরিমাণে কত মিনিট লাগবে যে দেখাচ্ছে 40 মিনিট লাগবে। আর যেহেতু আকাশের অবস্থা ভালো না, তা আমি এখানে এয়ার ড্রাই মোড দিয়ে দিব। আর এটা এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখন আমি আমার বেবির জন্য ফার্স্টে খিচুড়ি রান্না করে নিব। তো এখানে পোলাও চাল, ডাল, ভেন্ডি, কিছু পুঁই শাকের পাতা, আলু, পেঁয়াজ নিয়েছি। আর এই পোলাও চালের খিচুড়িটা আমার বেবি বেশি পছন্দ করে। সবগুলো উপকরণ আমি একসাথেই ধুয়ে নিয়েছি, আর নর্মালি আমরা যেভাবে তরকারি রান্না করি সেভাবেই উঠাবো। প্রথমে পেঁয়াজ দিয়ে মশলা কষিয়ে এরপরে এগুলো দিয়ে দিব। আর এই তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আর কেউ যদি আমার এই খিচুড়ির রেসিপিটা দেখতে চান কমেন্ট করে জানাবেন। আর এই খিচুড়িটা কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। আর এর মধ্যেই আকাশে অনেক ডাকাডাকি শুরু হয়েছে, বাতাসও বইছে। আর দেখুন আকাশের অবস্থা খুবই কালো হয়ে গিয়েছে। আর এর মধ্যেই তো আমি ওয়াশিং মেশিনে কাপড়ও দিয়েছি। তো যাই হোক, আমার কোনো সমস্যা হবে না বৃষ্টি হলেও, কেননা আমার ওয়াশিং মেশিনে এয়ার ড্রায়ার মোড আছে। তো এয়ার ড্রাই মোডে দিলে একেবারে শুকিয়ে বের হয় কাপড়গুলো। আর এর মধ্যে যে দেখুন বাইরে কত বৃষ্টি। আর এই ওয়াশিং মেশিনটা এত উপকার আমার জন্য, আমি যদি আগে জানতাম আরও 2 বছর আগে কিনে নিতাম এই ওয়াশিং মেশিনটা। আমার ছোটো বেবির তো অনেক কাপড় হয়, তো সেক্ষেত্রে বৃষ্টির সিজনেও কোনো সমস্যা হয় না, একেবারে কাপড় ড্রাই হয়ে বের হয়, একেবারে শুকিয়েই বের হয়। আর এই তো বৃষ্টিও হচ্ছে, তাই তাড়াতাড়ি করে বারান্দায় চলে এসেছি। আর এসে আমার নয়নতারা গাছগুলো আগে ভিতরে নিয়েছি, কেননা বৃষ্টির পানি তো নয়নতারা গাছ একেবারেই পছন্দ করে না। আর এই তো বাবুর জন্য তো দুপুরে খিচুড়ি রান্না করে নিয়েছি, আর আমাদের জন্য করব মগজ ভুনা। আর এই ছোট্ট লাউটা, আর এই লাউটা কিন্তু অনেক মজা হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। তা এখন আমি লাউগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর লাউ বেশি ধোয়া লাগে না, একবার ধুলেই হয়। আর এখন আমি লাউটা বসিয়ে দিচ্ছি সাধারণ উপকরণ দিয়েই। আর এই তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর সাথে আমি আদা রসুন দিয়ে দিয়েছি। এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সামান্য একটু পানি দিয়ে। আর লাউ বা চাল কুমড়া রান্না করার ক্ষেত্রে আমরা হলুদ মরিচ একটু কম দিই, কেননা রান্নার পরে দেখতে খুব লাল লাল লাগে আর দেখতে খুবই খারাপ দেখা যায়। তো আমার শাশুড়ি সবসময় আমাদেরকে শিখিয়েছেন লাউ বা চাল কুমড়া রান্না করার সময় যাতে হলুদ মরিচ একটু কম দিই। আর এই তো আমার
মশলা কষানোটা হয়ে গিয়েছে। আর এখানে অফ ক্যামেরায় আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো এখন আমি মশলাটা একটু কষিয়ে লাউ দিয়ে দিব। লাউটা দেখতে কিন্তু খুবই কচি আর ছোট দেখা গিয়েছিল। আমি ভেবেছিলাম যে লাউটা তো একেবারেই কচি, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, লাউটা হইতে অনেক সময় লেগেছিল। এখন তো অদিনের লাউ, আসলে লাউ শীতের কালেই সবসময় ভালো হয়ে থাকে। আর এই তো এখানে আমি মগজটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমরা মগজটা রান্না করার আগে ভালোভাবে ধুয়ে এভাবে কষলিয়ে নিই, এতে করে রগটা ভালোভাবে বের করা যায়। আর এই তো দেখুন রগগুলো বেরিয়ে আসছে। এভাবে আমি কষলিয়ে ভালো করে সবগুলো রগ বের করে নিব। আর এই তো আমার এখানে অনেকগুলো রগ বের করেছি, আর নেই, এখানে আমি ভালো করে কষলিয়ে রেখেছি। তো এখানে পাশের চুলায় আমি আরেক চুলায় এখন মগজটা বসিয়ে দিব। তো এখানে আমি গরম মশলাটা হালকা করে একটু ভেজে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এখানে মশলাটাও কষিয়ে নেব ভালো করে, পেঁয়াজটা। আর এই তো পাশের চুলায় আমি দেখছিলাম লাউটা জানি না কেন অনেক সময় লেগেছিল। আর আমার এই স্প্যাচুলাটা জানি না কেন, এটা কিনেছি বেশি দিন হয়নি, তারপরও কেন জানি না কালো হয়ে গিয়েছে। তা আজকে আমরা খাবার দাবার শেষ করে বিকালে রেস্ট করে বাইরে যাব, তো আমি একটা স্প্যাচুলা কিনবো আমার জন্য। তো এই তো এখানে পাশের চুলা আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই মশলা কষাতে কষাতে প্রতিবারের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটির কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার নিত্য নতুন ভিডিও দেখতে চান, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার এখানে মশলা কষাতে কষাতে এখানে আমি আবার লাউটাও দেখে নিয়েছি, এর মধ্যে লাউটা হয়নি এখনও। তা আমি এখানে আবারও একটু পানি দিয়ে দিয়েছি। আর এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি মগজগুলো ঢেলে দিব। তো এগুলো দিতে দিতে লাড়তে হবে, নয়তো এগুলো দলা পেকে যাবে। আর এই তো আমি দিয়ে দিয়েছি, এখন ভালো করে নাড়বো কিছুক্ষণ যাতে দলা পেকে না যায়। তো আমি এই পাতিলটাতে এগুলো মেখেছিলাম, ওইটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব এখানে। আর এই তো দিয়ে দিয়েছি, তো এখানে কষতে থাকুক। তো আমার এক ভিউয়ার্স আপু প্রশ্ন করেছিলেন আমার ওয়াশিং মেশিন নিয়ে, আমার ওয়াশিং মেশিনে কি পর্দা, জিন্স প্যান্ট ধোয়া যায় কি না। তো সবই ধোয়া যায়, এখানে অপশন আছে, আপনি কি ধুবেন আপনি অপশন দিয়ে দিবেন। কম্বলও ধোয়া যায়, আর কারেন্ট বিলগুলো খুব কম আসে। আর এই তো আমার রান্না বান্নাও শেষ। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে নিয়েছি। তো এই তো আমি খাবার বেড়ে নিচ্ছে আমাদের জন্য, আমরা সবাই এখন খেয়ে নিব। আর মগজটা কিন্তু অসাধারণ ভালো লেগেছিল। আমার হাজব্যান্ড তো খেতে খেতে বলছিল যে অনেক ভালো লাগছে। তো আমার রান্না নাকি ওনার মায়ের রান্নার মতোই লেগেছে। তো এটা শুনে আমার খুবই ভালো লেগেছিল, কেননা আমার শাশুড়ির রান্না কিন্তু খুবই মজা, সবাই ওনার রান্না প্রশংসা করে থাকে। আর এই তো সবাইকে খেতে দিয়ে আমি এখন আমার বড় মেয়ের জন্য ডিম ভাজতে গিয়েছি। তো ওর জন্য পেঁয়াজ দিয়ে একটা ডিম ভেজে নিব, কেননা ও মগজ খাবে না। মগজ না শুধু, ও গরুর মাংসের কিছুই খায় না, গরুর মাংস রান্না করলেও খায় না। তো এই তো সবাইকে খাবার সার্ভ করে দিলাম, আর আমি পরে খাবো। আমার ছোটো বেবিকে আগে খাওয়াবো, পরে আমি নিজেই খাবো। আর এই তো অর্পির বাবা এখানে খেয়ে নিচ্ছে, আর আমি এখানে আমার ছোটো বেবিকে খিচুড়ি খাওয়াবো। তো নিজেই খাওয়ার জন্য চেষ্টা করতেছে, তাও ওর কাছ থেকে আমি নিয়েছি, আমি নিজেই খাইয়ে দিচ্ছি। ও নিজে নিজে খেতে গেলে ওর গায়ে মেখে একেবারে সব ফেলে টেলে একাকার করে ফেলে। আর এই তো আমরা সবাই খাবার দাবার শেষ করে রেস্ট করে এখন চলে এসেছি আমাদের এলাকার 99 শপে।
তো এখানে দেখে নিচ্ছি কী কী নিব। তো আমি এখানে স্পিচুলা কিনতে এসেছিলাম। তো আমার এই ছাঁকনিটা দেখে আমার মনে হয়েছিল যে এটা আমার লাগবে। আমার এগুলো আরও আছে, তো সেগুলো অনেক বড় সাইজ, তো এখন একটা ছোট সাইজের নিয়ে নিচ্ছি। আর এই তো এখানে অনেকগুলো মগ দেখছি। তো এখানে যায় দেখছি তাই দাম জিজ্ঞেস করছি, যদিও কিনবো না, একটু একটু করে আর কি দাম জিজ্ঞেস করছি, কেননা যদি কোনো কিছু পছন্দ হয়ে থাকে পরবর্তীতে আসলে নিয়ে নিব। তো এখন আপাতত এই দুটাই নিব, আর কিছু নিব না। তো দোকানটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই ধরনের 99 শপে আমাদের দৈনন্দিন জীবনের অনেক কিছুই থাকে। আমরা যদি এই দোকানটিতে আসি আমাদের মাথা নষ্ট হয়ে যায় আমরা কি নিব। আজ এই দুইটাই নিলাম, একটা স্প্যাচুলা আর একটা ছাঁকনি। আর ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।